ভাটপাড়া পৌরসভার 30 নম্বর ওয়ার্ডের নতুন গ্রাম এলাকায় একটি জলাশয় ভরাটকে কেন্দ্র করে বিতর্কের সৃষ্টি হয়। অভিযোগ পেয়ে গত মঙ্গলবার ব্যারাকপুর 1 নম্বর ব্লকের এলআরও দীপঙ্কর দে স্থানটি পরিদর্শনে যান এবং অবিলম্বে জলাশয় খননের কাজ শুরু করতে নির্দেশ দেন। তিনি পুকুরটিকে আবার আগের অবস্থায় ফিরিয়ে দিতে 3 দিন সময়সীমা বেঁধে দিয়েছিলেন। সেই নির্দেশ মতো সকাল থেকে জেসিপি দিয়ে ভরাট জলাশয় থেকে আবার মাটি তুলে ফেলার কাজ শুরু হয়েছে। 30 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ভাটপাড়া পৌরসভার জঞ্জাল বিভাগের দায়িত্বপ্রাপ্ত সিআইসি সমর পাঠকের দাবি এটা বাস্তু জমি। এলআরওর নির্দেশ অনুযায়ী পুকুরটাকে আবার পুনরায় খনন করা হলো, কারণ ওটা তো বাস্তু জমি ছিল। সেদিনও বিএলআরও সাহেব পেপারস দেখেছেন। এবার বাস্তু জমি ওনারা 50 বছর ধরে বসবাস করে ওই বাড়িতে। তা বিগত দিনে যে সমস্ত হতো অ্যাডেড এরিয়ায় আমাদের যারা আছে, দেখা গেলো বাড়ির কোথাও কোথাও জমির কোথাও একটা গর্ত করে সেই মাটিগুলো তুলে ফিলিং করা হতো। ওরা দেখেছে পাশে একটা মন্দির আছে, বাড়িটাও এখন ওরা পরিবর্তন করেছে, যার জন্য বাড়িটা যেহেতু পরিবর্তন করেছে এবার এই জমিটা বিক্রি হয়েছে, যার জন্য যারা কিনেছেন সেই ওখানকার মাটিটাই নিয়ে টোটাল ড্রেসিং করে এটাকে ভরাট করেছে। সেই হিসাবেই কে বা কারা প্ররোচনা দিয়েই বলছে এটা পুকুর ছিল, সেই হিসাবে বিএলআরওকে কমপ্লেন করেছে। বিএলআরও সরজমিনে এসে তদন্ত করেছে। এবার আমাকেও বললো, আমি বললাম যে স্যার এগুলো তো আমরা বিশেষভাবে জানি রেকর্ডে ডোবা থাকলে বা পুকুর থাকলে সেগুলো ভরাট করা যায় না, সেগুলোর তো বিএলআরও বা এডিএম থেকে পারমিশন করিয়ে করানো উচিত। এখন আমাদের তো আর এত অভিজ্ঞতা নেই যে জমি জায়গায় বাস্তু জমিতেও যদি গর্ত থাকে। উনি বললেন যে না, সেই হিসাবে এখন নতুন নিয়ম হয়েছে, ক্যারেক্টার চেঞ্জ কোনো রকমই চেঞ্জ করা যাবে না। বিভিন্ন জায়গায় আমার বিগত দিনে অনেক ঘটনাই ঘটেছে যেগুলোকে যেগুলো পুকুর বলা চলে, 2 বিঘে 3 বিঘেও হয়তো এমন সেগুলো ভরাট হয়ে গেছে। যারা এটা নিয়ে ঘাটাঘাটি করছে তারা এক সময় দায়িত্বে ছিল। আজকে আমি 18 মাসে এসেছি, 18 মাসের মধ্যে কোথাও আমার ওয়ার্ডে একটা পুকুর বা ডোবা ভরাট হয়নি, যার জন্য আমাকে বিভিন্ন সময় এগুলো একটা চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করা হয়।